প্রবাদ আছে, নাক ডাকে ঘুম ঘুমাচ্ছে। নাক ডাকে ঘুমানো অর্থ কি? সাউন্ড স্লিপ না ডিপ স্লিপ? মেডিকেলে কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, স্লিপ অ্যাপনিয়া, স্নোরিং মেডিকেলের টার্মগুলো নাক ডাকার সাথে জড়িত। অর্থাৎ স্নোরিং অর্থ লাউড স্নোরিং, নাক ডাকে। স্লিপ অ্যাপনিয়া যখন দেখা যায় যে আমাদের ঘুমটা সঠিক হয় না, ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাস বাধাগ্রস্ত হচ্ছে, এর পরিণতিতে আমাদের নাক থেকে মুখ থেকে একটা সাউন্ড বের হয়, এইটা হলো নাক ডাকা। নাক ডাকা মানে আপনার কি হচ্ছে? স্লিপ ডিসঅর্ডার। এটাকে স্লিপ ডিসঅর্ডার। ব্রেদিং রিপিটেডলি, আমার ব্রেদিংটা একবার স্টপ হচ্ছে, একবার কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ সাউন্ড স্লিপ না। অর্থাৎ আমাদের ঘুমকে বাধাগ্রস্ত করতেছে নাক ডাকার মাধ্যমে। কাজে নাক ডাকা অর্থ সাউন্ড স্লিপ না। নাক ডাকা কয় ধরনের হতে পারে? নাক ডাকা 3 ধরনের মেডিকেলের ভাষায়: অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া, ট্রিটমেন্ট ইমার্জ স্লিপ অ্যাপনিয়া। নাক ডাকা সাইন সিমটমটা কি, আমি বুঝবো কেমনে? খুব ইজি। যিনি নাক ডাকতেছেন তার পাশে যদি কেউ শুয়ে থাকেন, তিনি সাউন্ডটা শুনতে পারবেন, স্নোরিং, লাউড স্নোরিং। এই নাক ডাকার বিভিন্ন রকম শব্দ হতে পারে, গ্যাসপিং জাতীয় সাউন্ড হতে পারে, বা বিভিন্ন আপনি ইয়ে করতে পারেন, বিভিন্ন সাউন্ড হতে পারে। কি করবে? মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে পারেন রাত্রে, আপনার পাশে যে শুয়ে রয়েছে, বা আপনি নিজেও এইটা ফিল করতে পারেন, হয়তো সাউন্ডটা আপনি বুঝতেছেন না, কিন্তু এই যে মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া, এটা কিন্তু দেখবেন যে অনেকে বলে, স্যার আমি নাক দিয়ে শ্বাস নিতে পারি না, মুখ হা করে শ্বাস নিতে হয়, এরকম বলে থাকেন। সকাল হলে কি হবে? মাথা ব্যথা হবে। সকাল হলে কেনা সাউন্ড স্লিপ হয় নাই, যার ফলে সকাল হলে মাথা ব্যথা হবে। ডে টাইমে অ্যাটেনশন দেওয়া মুশকিল হয়ে যায়। দেখবেন কি যে যিনি ড্রাইভিং করতেছেন, হয়তো অ্যাটেনশন দিতে পারতেছেন না, ঘুম ঘুম ভাব আসতেছে। কেউ ক্লাস করতেছে, ক্লাসে অ্যাটেনশন দিতে পারতেছে না, ঘুমিয়ে যাচ্ছে। কেউ টিভি দেখতেছে, অ্যাটেনশন দিতে পারতেছে না, টিভি দেখার মধ্যে ঘুমিয়ে যাচ্ছে। এটা নাক ডাকার সাইন সিমটমস। ইরিটেবল, যেহেতু ঘুমটা প্রপার হয় না, সেই কারণে ইরিটেবল থাকে, অস্থির, মুড চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না। কি হয়? অনিদ্রা। অনিদ্রা দেখা দেয় যে না, এক্ষেত্রে ভালো লাগার কোনো কারণ নাই, আমার ঘুম আসতেছে না, এই যে তো বিভিন্ন ইয়ে দেখা দেয়। নাক ডাকা কেন ঘটে থাকে? নাক ডাকা ঘটে থাকে, আমরা যে বাতাসটা বাইরে থেকে নিই, বাতাসটা নেওয়ার পর আমরা নাক এবং মুখ থেকে নিই, নেওয়ার পরে আমাদের ফুসফুসে যায়। ফুসফুসে যে বাতাসের সাথে অক্সিজেনটা যায় আমাদের ফুসফুসে, ওখানে এক্সচেঞ্জ করে প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে দেয়। এখন আমরা যদি আমাদের মুখ গহ্বরের একটা ছবি দেখি, এইটা যদি আমরা দেখি, দেখা যায় কি যে আমার এখানে আপনার এখানে দেখা যায় কি যে মুখ নাক দুটাই এয়ারওয়ে আছে, এয়ারওয়ে দিয়ে আমাদের এখান থেকে আমাদের যাচ্ছে। কোনো কারণের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে কি যে আমাদের এই দুইটা, আমাদের যে এই পথে বাতাস আসতেছে যাচ্ছে, কোনো কারণের প্রেক্ষাপটে যদি দেখা যায় কি যে আমাদের এটা সংকুচিত হয়ে যায়, আমরা এটাতে দেখা যায় কি যে সংকুচিত হয়ে গেছে। সংকুচিত হয়ে গেলে কি হয়? বাতাসটা, আমাদের যে অক্সিজেনটা যেটা যাইতে যায় সঠিকভাবে পারে না, তখন একটা বাজে সাউন্ড হয়। এই সাউন্ডকেই নাক ডাকা বলা হচ্ছে। এখন বিভিন্ন কারণের প্রেক্ষাপটে কিন্তু আমাদের এটা
ইয়ে হতে পারে। যেমন আমাদের এখানে যে মাসেলটা, আমাদের এটাকে বলে হার্ড প্যালেট, এটাকে সফট প্যালেট। সফট প্যালেটের পাশে যে আমাদের মাসেলটা আছে, সেই মাসেলটা যদি ঠিকমতো কাজ না করে, তাহলে এটা আপনার এটাতে আমরা এই ছবিতে যেটা দেখতেছি সংকুচিত হয়ে যাচ্ছে। সংকুচিত হয়ে আমাদের যখন নিঃশ্বাস নিচ্ছি তখন হচ্ছে কেন, বা প্রশ্বাস নিচ্ছি তখন আমাদের একটা বাজে সাউন্ড হচ্ছে, এইটাই নাক ডাকা। দ্বিতীয় নম্বর কারণ হতে পারে যে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া, আমাদের ব্রেন কোনো কারণে সিগন্যাল সঠিকভাবে কাজ করতে পারতেছে না, সেই ক্ষেত্রে নাক ডাকা হতে পারে। কমপ্লিকেশনগুলো, রিস্ক ফ্যাক্টর, আমরা কমপ্লিকেশন আগে রিস্ক ফ্যাক্টরটা গুলো দেখি। রিস্ক ফ্যাক্টর কি, কাদের কাদের ক্ষেত্রে নাক ডাকা বেশি হতে পারে? যেমন আপনার যদি এক্সেস ওয়েট থাকে, আমার যদি বডি ওয়েট ওবেসিটি থাকে, তাহলে নাক ডাকা হতে পারে। কেন হতে পারে? আমার যদি বডি ওয়েট বেশি থাকে তখন কি হয়, বডি ওয়েটের কারণে ফ্যাট টিস্যুগুলো এখানে জমা হয়। এই এয়ারওয়ের পাশে, আমাদের যে এয়ারওয়েজ আছে, এয়ারওয়ের পাশে ফ্যাট টিস্যু জমা হয়। ফ্যাট টিস্যু জমা হলেই আমার বাতাস চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে, সংকুচিত হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার যদি এক্সেস ওয়েট থাকে তাহলে কিন্তু নাক ডাকা হতে পারে। নেক সার্কামফারেন্স, অর্থাৎ আমাদের ঘাড়ের যে সার্কামফারেন্স, তার যে ব্যাসার্ধ, এটা যদি বেড়ে যায়, অর্থাৎ সোজা কথা আমাদের ঘাড় যদি মোটা হয়ে যায়, মোটা হয়ে গেলেই দেখা যায় যে আমাদের যে এয়ারওয়েটা সরু হতে পারে, সরু হলে নাক ডাকা হতে পারে। কারো কারো অ্যানাটমিক্যালি যে আমরা এখানে যে ইয়েটা দেখতেছি, এটা সরু এয়ারওয়ে, তার ক্ষেত্রে নাক ডাকা হতে পারে। সাধারণত দেখা গেছে যে মেলদের ক্ষেত্রে, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে মহিলা থেকে বেশি নাক ডাকা সমস্যা দেখা দিতে পারে। ফ্যামিলি হিস্ট্রি থাকলে তাদের দেখা দিতে পারে। যারা অ্যালকোহল নেন বা অ্যাডিকশন করেন, ড্রাগ অ্যাডিকশন করেন, এদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। স্মোকিং করেন, তাদের বেশি দেখা যায়, কেন এয়ারওয়েটা ইনফ্লামেশন থাকে, তাদেরকে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। কিছু কিছু রোগের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। যদি ডায়াবেটিস থাকেন, হার্ট ডিজিজ থাকেন, তাহলে এই সমস্যাটা বেশি দেখা দিতে পারে। এগুলো গেল রিস্ক ফ্যাক্টর। কমপ্লিকেশনটা কি, নাক ডাকলে কি কি সমস্যা হতে পারে, বা কমপ্লিকেশন কি কি থাকলে নাক ডাকাটা আরো বেশি অ্যাগ্রিভেট করে, বা নাক ডাকার ফলে কি ঘটে? আপনি ডে টাইম ফ্যাটিক, অর্থাৎ সারাদিন আপনি কাজ কাম ভালো লাগবে না, মন মেজাজ ভালো লাগবে না, কিছু করতে ভালো লাগবে না, আপনার কাছে মনে হবে যে আমার কাছে কিছুই ভালো লাগতেছে না। অনেকে কিন্তু এরকম বলে থাকেন। ক্লাসে গেছেন, ক্লাসে অ্যাটেনশন দিতে পারতেছেন না, টিভি দেখতেছেন, ঘুমিয়ে পড়লেন, গাড়ি চালাচ্ছেন, ঘুম ঘুম ভাব, ঝিমাই যাচ্ছে। এই যে তো সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। ডে টাইম ফ্যাটিক, অর্থাৎ সারাদিন ফ্যাটিক। কি হতে পারে? আপনার হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, টাইপ 2 ডায়াবেটিস হতে পারে, মেটাবলিক ডিসঅর্ডার হতে পারে। কমপ্লিকেশন উইথ মেডিসিন এবং সার্জারির কমপ্লিকেশনগুলো দেখাতে, লিভার সমস্যা থাকলে এটা হতে পারে। এই সমস্যাগুলো থাকলে এই নাক ডাকার সমস্যাটা হতে পারে। নাক ডাকাটা ক্ষতিকর কেন? ক্ষতিকর যে অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার নাক ডাকা ক্ষতি কেন? ক্ষতি, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস ত্যাগ করছি সঠিকভাবে না হলে আমাদের বডির মধ্যে অক্সিজেন পরিমাণটা কমে যায়। বডির মধ্যে যদি অক্সিজেন কমে যায় তাহলে কি হতে পারে? অনেক সমস্যা দেখা দিতে পারে। আমাদের ব্রেনে যদি অক্সিজেন কমে যায়, ব্রেন ক্ষতিগ্রস্ত হতে পারে। ব্রেন ক্ষতিগ্রস্ত কি হতে পারে? স্ট্রোক হতে পারে। এই অক্সিজেন পরিমাণটা যদি আমার হার্টে কমে যায়, ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে। কাজে এক কথায় যে এই নাক ডাকার পরিণতিতে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। অনেকে প্রশ্ন করে থাকেন স্যার নাক ডাকলে কি আমাদের লাইফ স্প্যান শর্ট হয়ে যায়? হ্যাঁ, যেহেতু নাক ডাকার পরিণতিতে আমার অনেক ডিজিজ কমপ্লিকেশন করে, কাজে নাক ডাকলে
আপনার লাইফ স্প্যান কমে যেতে পারে। নাক ডাকা কি কি টেস্ট করলে বোঝা যাবে? প্রথমে ক্লিনিক্যাল সাইন সিম্পটম, অর্থাৎ যিনি নাক ডাকেন তার পাশে যিনি থাকতেছেন উনি শব্দ শুনতেছেন, এটাতে বোঝা যায়। এর পাশে যদি কিছু টেস্ট করতে হয়, ইইজি টেস্ট করলে যে আমাদের ব্রেনের যে ওয়েভ মনিটর করা যায়। ইএমজি যদি টেস্ট করা হয় তাহলে মাসেল টোনটা বোঝা যায়। পালস অক্সিমিটার, আমরা এখন অনেক পরিচিত, পালস অক্সিমিটার দিয়ে যদি আমরা টেস্ট করি তাহলে আমাদের বডির মধ্যে অক্সিজেন স্যাচুরেশন কত আছে বোঝা যায়। মনিটরিং, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমাদের চেস্ট এবং আমাদের অ্যাবডোমেন মুভমেন্ট, এটা মনিটর করা যায়। এর মাধ্যমে কিন্তু নাক ডাকা বোঝা যায়। অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার নাক ডাকা কি রিস্ক? হ্যাঁ ভাই, নাক ডাকা সিরিয়াস এক ধরনের রিস্ক ফ্যাক্টর। অনেকে প্রশ্ন করতে স্যার স্ট্রেস হলে কি নাক ডাকা হতে পারে? হ্যাঁ, স্ট্রেস নাক ডাকার ক্ষেত্রে অন্যতম একটা প্রধান রিস্ক ফ্যাক্টর। স্ট্রেস থাকলে বডির মধ্যে হরমোন ইমব্যালেন্স হয়, যার পরিণতিতে নাক ডাকা হতে পারে। অনেকে বলে থাকেন স্যার আমার টনসিলাইটিস হইতে বডির মধ্যে ইনফ্লামেশন হলে কি নাক ডাকা হতে পারে? হ্যাঁ ভাই, যদি দেখা যায় যে আমার বডির মধ্যে ইনফ্লামেশন থাকে, যদি আমার টনসিল, এখানে আমরা দেখে যাই যে টনসিল আছে, এডিনয়েড গ্ল্যান্ড আছে, এই এডিনয়েড গ্ল্যান্ড টনসিল যদি ইনফ্লামড থাকে, অর্থাৎ ইনফ্লামেশন হয়, তাহলে এটা ফুলে যায়। ফুলে গেলে কি হবে? আমাদের যে বাতাস যে চলাচল যে এয়ারওয়ে থাকবে, এয়ারওয়েটা ন্যারো হয়ে যাবে। এয়ারওয়ে ন্যারো হয়ে গেলে কি হবে? আমার সঠিকভাবে বাতাস ঢুকতে পারবে না, বেরোতে পারবে না, কাজেই একটা বাজে সাউন্ড হবে। অনেকে বলে থাকেন যে স্যার এতে আমাদের ব্রেন ড্যামেজ হয় কিনা? হ্যাঁ, ব্রেন ড্যামেজ হতে পারে। হার্টের সমস্যা হয় কিনা? হার্টের সমস্যা হতে পারে। ঘুমের সমস্যা, অনিদ্রা হয় কিনা? হ্যাঁ, এটাতে ঘুমের সমস্যা হতে পারে। আপনি অনেকে বলে থাকেন যে স্যার আমি কি কি খেলে এতে সহায়ক ভূমিকা রাখবো? সাধারণত দেখা গেছে যে চেরি ফল, ব্রোকলি, ফুলকপি, ক্যালসিয়াম, ভিটামিন ডি এই জাতীয় খাওয়াকে, কিউকাম্বার, শশা এই জাতীয় খাওয়াকে রেসপায়ার্ড করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেশে বিদেশে অনেক ডক্টরসগণ নাক ডাকা প্রিভেনশন করার জন্য বা নাক ডাকা চিকিৎসার ক্ষেত্রে সিপ্যাপ জাতীয় এই জাতীয় একটা মেশিন প্রেসক্রাইব করেন। আমার কাছে অনেক পেশেন্ট আসতেছেন যে স্যার এই সিপ্যাপ মেশিনটা দিয়ে ঘুমাতে যে অসুবিধা হয় কেন? আসলে যে এইভাবে পাশ ফিরিয়ে এই পাশে ওই পাশে করতে অসুবিধা হয়, কাজে ডিসকমফর্ট ফিল করেন। নাক ডাকার ক্ষেত্রে কিভাবে আমি শোয়ার অরিজিনাল প্রসেস যেটা দেখবেন যে আপনি যদি প্রন পজিশনে চিত হয়ে থাকেন, অনেকের নাক ডাকা অ্যাগ্রিভেট করে, বেড়ে যায়। আবার বাম পাশে কাত হয়ে যদি শোন, হার্টের উপর প্রেশার পড়তে পারে। সেই জন্য ডান দিকে কাত হয়ে শোয়া বাঞ্ছনীয়। এখন নাক ডাকা থেকে আমি কিভাবে রক্ষা পাবো? খুব ইজি, আকুপাঞ্চার। এখানে আকুপাঞ্চার সহ চেস্ট থেরাপি, ওজন থেরাপি কিছু ট্রিটমেন্ট নিলে আল্লাহর রহমতে এই নাক ডাকা থেকে প্রিভেনশন, নাক ডাকা থেকে মুক্ত থাকা সম্ভব। একা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি আমাদের নাক ডাকা, এর থেকে খুব সহজেই নিষ্কৃতি পেতে পারি যদি সঠিক জায়গায় সঠিক চিকিৎসা করি। শুধু কোর্স মেনটেন করে আপনাকে চেস্ট থেরাপি, আকুপাঞ্চার, ওজন থেরাপি, ডিটক্স নিলেই দেখবেন কি যে কিছুদিন নিলেই নাক ডাকা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।